আসসালামু আলাইকুম সবাইকে। আমার চ্যানেলে আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এই রেসিপি আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলেন রেসিপিটি দেখে নেই। আমি এখানে একটা ডিম নিয়েছি আর দিচ্ছি এখানে 1/4 কাপ চিনি, দিচ্ছি সামান্য লবণ। এবার এগুলো একটু ফেটিয়ে নেব, চিনিটা ফেটিয়ে গলিয়ে নেব। আমার কাছে 1/4 কাপ চিনি ঠিক আছে। আপনারা যদি চিনি পরিমাণ বাড়াতে চান তাহলে বাড়িয়ে নিতে পারেন। এই তো ফেটিয়ে নিয়েছি ভালো করে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যায়। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা, আর দিয়েছি সামান্য এলাচের গুঁড়া, আর দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এবার হাত দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে দেখে হয়তো মনে হচ্ছে এটা নরম হয়ে গেছে, আসলে তা নয়। এই যে পারফেক্ট একটা ডো হয়েছে। আর আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে আর একটা ডিম বাড়িয়ে নেবেন, আর এদিকে ময়দার পরিমাণ বা আটার পরিমাণ বাড়িয়ে নেবেন। এই তো হয়ে গেছে। এবার এটা আমি বেলে নেব। এই রুটিটা একটু মোটা করে বেলে নিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দেব কতটা মোটা রাখতে হবে। এই তো বেলা হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে চারপাশে কিন্তু সমান করে বেলে নিতে হবে। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে এটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। তো আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে সেগুলো দিয়েও কেটে নিতে পারেন। এই যে দেখেন, এরকম একটা ডিজাইন করে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপে এটা কেটে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো কেটে নেব। এই তো এই যেভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। এই তো সবগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো ভাজবো। এই জন্য চুলায় একটা কড়াইতে বেশ খানিকটা তেল হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না। এবার এখানে এই যে নাস্তাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দেব। আর আপনারা আপনাদের মনের মতো কালার করে এটা ভেজে নিতে পারেন। আর এটা অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে উপরে কালার আসবে, ভিতর থেকে হবে না, আর উপরে ক্রিস্পি হবে না। এই তো দেখেন আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি, আর এভাবে করে আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি ভেজে নেব। এই তো হয়ে গেল একটা মজাদার নাস্তা রেসিপি। খুবই ঝটপট একটা নাস্তা বা বিস্কুট পিঠাও বলতে পারেন। আর এটা বানিয়ে কিন্তু আপনারা 1 মাস জুড়ে খেতে পারেন। তো বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন, যাতে বিকেলবেলা নাস্তাটা আপনারা অনায়াসে করতে পারেন। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।